नमस्कार सकल प्रिय दर्शक बंधु के स्वागत जानाई बेंगल कम्पिटिटिव गाइडेंसे फ्रेंड्स डब्ल्यूबीपीएससी क्लार्कशिपेर टाइपिंग टेस्ट रिलेटेड प्रचुर कोয়ারিজ आमादेर काछे एखोनो पर्यन्त चले एसेছে তাই আজকের ভিডিওর থেকে আমরা শুরু করছি সমস্ত তোমাদের টাইপিং রিলেটেড কোয়ারিজের অ্যান্সার দেওয়ার জন্য। আর সবচেয়ে ভালো ব্যাপার যেটা দাঁড়াবে ফ্রেন্ডস, আমি আমার পূর্বের যে অভিজ্ঞতা আছে টোটাল তোমাদের সামনে শেয়ার করে দেবো। আশা করি আর কোনো সমস্যা থাকবে না তোমাদের টাইপিং টেস্ট রিলেটেড। কোনো কোয়ারিজ যদি বাকি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আস্ক করবে, চেষ্টা করবো তোমাদের সঠিক উত্তর দিয়ে তোমাদের কনফিউশনকে দূর করার জন্য। তার আগে জানাই, যারা চ্যানেল নতুন ভিজিট করছো প্রত্যেক মুহূর্তে সঠিক সরকারি চাকরির আপডেট এবং সরকারি চাকরি প্রিপারেশনের জন্য জিকে হোক, ম্যাথ হোক, কারেন্ট অ্যাফেয়ার্স হোক, জিআই হোক এবং কাট অফ অ্যানালিসিস হোক, টোটাল কমপ্লিট ডিসকাশন পেয়ে যাবে। তোমরা প্লেলিস্ট চেক করলেই সব কিছু বুঝতে পারবে। ফ্রেন্ডস, ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ রিলেটেড যে টাইপিং টেস্ট সেটা নিয়ে প্রচুর পরিমাণে যে কোয়ারিজ আসছে, তোমরা দেখে নাও যে আমার পূর্বের অভিজ্ঞতার মধ্যে তোমাদের সমস্ত কোয়ারিজ লুকিয়ে আছে। কিন্তু জানিয়ে রাখি, কিছু ক্যান্ডিডেটকে যারা অনেকে আমাকে মেল করছে যে দাদা এখনও পর্যন্ত তো রেজাল্ট বেরোলো না, তো টাইপিং টেস্ট করবো কি না ভাবছি, কী করবো ভাবছি। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের আমি জানিয়ে রাখতে চাই যে যখন রেজাল্ট বেরিয়ে যাবে বলতে অর্থাৎ যখন তোমাদের ডিভি বা টাইপিংয়ের জন্য কল করা হবে, অর্থাৎ বুঝতে পারবে যে কারা কারা তোমাদের ডিভি বা টাইপিংয়ের জন্য ডাক পাচ্ছে, তখন যদি তোমরা টাইপিং প্র্যাকটিস করো এটা কিন্তু অনেক বড় লেট হয়ে যাবে, অনেক বড় ভুল হয়ে যাবে তোমাদের কাছে। এত দূর আসার পর যদি তোমরা টাইপিংয়ে ফেল করো, এরপরে কিন্তু আর কাউকে বলার কিছু থাকবে না, ঠিক আছে? তো যারা এখনও পর্যন্ত টাইপিং প্র্যাকটিস শুরু করোনি তাদের জন্য বলে রাখছি, তারা ইমিডিয়েটলি টাইপিং প্র্যাকটিস শুরু করো। টাইপিংটা ছেলে খেলা নয়, এটার সুযোগ তোমরা বারবার পাবে না। তো প্রথমে ফ্রেন্ডস, যখন তোমরা টাইপিং টেস্টের রুমে যখন এন্টার করবে তার আগে তোমাদের আই কার্ড এবং কল লেটার তো অবশ্যই চেক করা হবে। চেক করার পর তোমাদের কম্পিউটার টেবিলে বসানো হবে। কম্পিউটার টেবিলে যখন তোমরা বসবে ফ্রেন্ডস, তখন তোমাদের আমি প্রথমেই বলেছিলাম প্রিভিয়াস একটা ভিডিওতে যে তোমাদের কিন্তু 2 মিনিটসের ডেমো টেস্ট হয়। অর্থাৎ ডেমো টেস্ট মানে কি, অনেকে বলবে যে দাদা ডেমো টেস্ট মানে তো বুঝলাম না ব্যাপারটা কি। ডেমো টেস্ট মানে হচ্ছে তোমরা যেরকমভাবে টাইপিং করবে ঠিক সেরকমভাবেই একটা 2 মিনিটের টেস্ট হবে, যেটা কিন্তু তোমাদের এক্সামের সঙ্গে কোনো রকম রিলেটেড নয়। অর্থাৎ তোমাদের বুঝিয়ে দেওয়া হবে তোমাদের কম্পিউটার কিবোর্ডের মধ্যে যে কোনো প্রবলেম আছে কি না, কোনো অসুবিধা আছে কি না, কোনো কিছুর জন্য। এটা প্রিভিয়াস ইয়ারেও হয়েছে। এটা স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি টাইপিং টেস্ট হয়েছিল, যেটাতে আমিও কোয়ালিফাই করেছিলাম। তো ভ্যারিয়াস পরীক্ষায় আমি কোয়ালিফাই করেছি ফ্রেন্ডস, সেটা তোমরা জানো, সেটার কথা আমি বলছি না। কিন্তু তো ক্লার্কশিপের যে টাইপিং, সেখানে ডেমো টেস্টে কিন্তু কোনো রকমভাবে তোমাদের কাউন্ট হবে না। তোমাদের জাস্ট কম্পিউটারের যে মেশিনারিজ আছে সেটাকে চেক করার জন্য তোমাদের ওই 2 মিনিটের ডেমো টেস্ট হয়। এরপরে আসছি বিপ্লব, টাইটেল বলছি না, বিপ্লব আমাকে জিজ্ঞাসা করছে যে দাদা যে ক্লার্কশিপের আমাদের ক্ষেত্রে যদি ধরো আমি 2-3টা লাইন টাইপ করার পর দেখতে পাচ্ছি আমার প্রথম লাইনের একটা ওয়ার্ডে ভুল হয়েছে, তাহলে কি আমি সেই ওয়ার্ডটাকে পুনরায় মানে মাউসের কার্সার সেখানে নিয়ে গিয়ে আমি আবার নতুন করে সেই ওয়ার্ডটাকে ঠিক করতে পারবো? দেখো বিপ্লব, তোমাকে জানিয়ে দিচ্ছি যে তোমার যদি দেখো 2-3টে লাইন লেখা হয়ে গেছে, তুমি দেখছো যে প্রথম দিকে কোনো একটা লাইনে তোমার একটা ওয়ার্ডে ভুল হয়েছে, তুমি কিন্তু মাউসের কার্সার আর সেখানে ওয়ার্ডের মধ্যে ক্লিক করে আর নতুন করে সেটাকে চেঞ্জ করতে পারবে না। মাউসের কার্সার সেক্ষেত্রে কোনো কাজই করবে না। তোমরা বিশ্বাস না হলে দেখে নেবে যে মাউসের কার্সার তোমাদের কম্পিউটার স্ক্রিনে, যে মাউসের কার্সারে যে অ্যারোটা থাকে সেটা তোমাদের কম্পিউটার স্ক্রিনে কিন্তু কোনো রকমভাবে শোই করবে না। বুঝতে পারছো আমি কী বলছি? আশা করি তোমরা যখন টাইপিং টেস্ট শুরু হবে তারপর থেকে মাউসের কার্সার কিন্তু অকেজো হয়ে যাবে। এরপরে যদি কোনো ক্যান্ডিডেট ভাবে যে আমি ধরো কারোর বেশি দেরি হয়নি, অর্থাৎ কেউ ধরো 2টো লাইন লিখেছে, দেখছে প্রথম লাইনের শেষ ওয়ার্ডটাই ভুল হয়েছে। ফ্রেন্ডস, আমি বলবো যে প্রিভিয়াস ইয়ারে কিন্তু তোমাদের অনেক কোশ্চেন, অনেক কোয়ারিজ আসছিলো ব্যাকস্পেস নিয়ে। প্রিভিয়াস ইয়ারে কিন্তু ব্যাকস্পেস অ্যালাউ ছিল, আমি ইউজ করেছিলাম, নিজে পার্সোনালি ইউজ করেছিলাম, কারণ আমার একটা ওয়ার্ডে ভুল হয়েছিল। তো আমি বলবো যদি দেখো যে বেশি দেরি হয়নি, অর্থাৎ জাস্ট ওয়ার্ডটাকে তুমি ভুল করে ফেলেছো, সেক্ষেত্রে তুমি ইউজ করতে পারো। কিন্তু পুরোটা 1-2টো লাইন কেটে সেই ওয়ার্ডে ফিরে যাওয়ার কোনো মানেই হয় না। একটা ভুল অ্যালাউ আছে, 1-2টো ভুল অ্যালাউ আছে, এর বেশি ভুল কিন্তু অ্যালাউ নেই। তোমাদের যেটা বলছি একদম বাস্তব কারেন্ট অভিজ্ঞতা বলছি। আশা করবো এটা যে ফলো করবে সে একদম নির্দ্বিধায় টাইপিং টেস্ট পাস করে বেরিয়ে আসবে, ঠিক আছে? তো মাউসের কার্সার তোমরা নিয়ে যেতে পারবে না, এবং নিয়ে যেতে না পারলে তোমরা বুঝতেই পারছো যে অবশ্যই কম্পিউটার স্ক্রিনের উপর তোমাদের নজর কিন্তু রাখতে হবে, কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে।
এবার চলে আসছি যে অনেকে বলছো যে দাদা শিফট চিপে কি আমরা ক্যাপিটাল লেটার চেঞ্জ করতে পারবো, ক্যাপিটাল লেটার স্মল লেটার যেগুলো থাকে সেগুলো কি চেঞ্জ করতে পারবো? অবভিয়াসলি তোমরা শিফট ক্লিক করতে পারবে, শিফটের ইউজ থাকবে। এবং প্রিভিয়াস ইয়ারে যে এখন তোমরা যে দেখতে পাচ্ছ যে নোটিফিকেশানটা আমি প্রিভিয়াস ভিডিওতে দেখেছিলাম যে পিএসসির পক্ষ থেকে এক্সামিনেশান হলের বাইরে লাগানো হয়েছিল, সেই নোটিফিকেশানটা সেই মুহূর্তে আমার কাছে ছিল না, সেই মুহূর্তে আমি অত লক্ষ্য করিনি আমরা যখন পরীক্ষা দিচ্ছিলাম। এটা রিসেন্টলি আমার কাছে এসছে, তাই আমি তোমাদের কাছে শেয়ার করেছি। তো আমি তোমাদের বলে রাখি যে শিফট চিপে কিন্তু তোমরা ক্যাপিটাল লেটার স্মল লেটারকে চেঞ্জ করতে পারবে। আর এরপরে অপর্ণা, আমি তোমাদের কমেন্টগুলো দেখাচ্ছি না, কেননা নামটা আমি তোমাদের দেখাতে পারছি না। অপর্ণা জিজ্ঞাসা করছে যে দাদা যদি ধরো আমি টাইপিং টেস্ট দিচ্ছি কিন্তু সেই ক্ষেত্রে ভুল করে আমার অন্য কোনো কি প্রেস হয়ে গেছে, যে কিটা প্রেস হওয়া উচিত নয়, সেই ক্ষেত্রে কি আমার কোনো সমস্যা হবে? অর্থাৎ আমি টাইপিং করছি, বাই চান্স কোনো কারণে আঙ্গুলটা অন্য একটা কিতে লেগে গেছে, হয়তো কন্ট্রোলে লেগে গেছে বা কোনো একটা অন্য কিতে লেগে গেছে, দেখো সেই ক্ষেত্রে আমার মনে হয় না তোমার কোনো প্রবলেম হবে। অবশ্যই সতর্কতার সঙ্গে তোমাদেরকে টাইপিং কিন্তু করতে হবে, এবং বাড়িতে প্র্যাকটিস না করলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে চোখে সর্ষে ফুল ছাড়া কিছুই দেখবে না, পরিষ্কার কথা তোমাদের বলছি। এরপরে অনুপম জিজ্ঞাসা করছে দাদা ক্লার্কশিপের টাইপিংয়ের যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাকে কি, ধরো আমার কাছে টাইম আরও বেঁচে আছে, আমি কি নতুন করে আবার আমি কি নতুন করে আবার প্যাসেজটা লেখা শুরু করব? একদমই না, একদমই না। যদি দেখো যে তোমার টাইপিং কমপ্লিট হয়ে গেছে টাইমের মধ্যে, তোমাকে আর কিছু করতে হবে না। তুমি যখনই দেখবে তোমার টাইপিং কমপ্লিট হয়ে গেছে, অটোমেটিক্যালি তোমার সফটওয়্যার কিন্তু সেটা সাবমিশন নিয়ে নেবে, ঠিক আছে? আর আমার যতদূর অভিজ্ঞতায় বলে যে তোমার কিন্তু এতটা ছোট প্যাসেজ দেবে না যে তোমার উইদিন 10 মিনিটসের মধ্যে কমপ্লিট হয়ে যায়, যথেষ্ট বড় প্যাসেজ থাকবে। এবং তুমি যত টাইপিং করতে থাকবে প্যাসেজটা কিন্তু সমানে বাড়তে থাকবে, সমানে উপরে উঠতে থাকবে প্যাসেজটা, ঠিক আছে? হয়ে গেল। তার সাথে এবার আমি তোমাদের কয়েকটা আমার পার্সোনাল অভিজ্ঞতা তোমাদের বলে দিই যে টাইপিং হলে তোমরা যখন দেখবে তখন কিন্তু নার্ভাস হবে না, এটা কিন্তু আমি নিজে হয়ে গিয়েছিলাম, তাই আমি তোমাদের বলছি, তোমাদের আমি এখানে সাবধান করছি। কারণ আমি তখনই ভেবেছিলাম যে ইন ফিউচারে আমি যখন ক্যান্ডিডেটদের কাউকে বলবো, কোনো ক্যান্ডিডেটদের বলবো, তখন বলবো যে যখনই হয়তো কোনো ক্যান্ডিডেট যারা সিএইচএসএলে টাইপিং দিয়েছে, আদার্স কোনো ভেরিয়েন্ট এক্সামে টাইপিং দিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ব্যাপার না। কিন্তু কিছু ক্যান্ডিডেট আছে যারা নতুন টাইপিং দিচ্ছে, হঠাৎ করে যখন টাইপিংটা শুরু হয়, চারিদিকে ক্যান্ডিডেটরা যখন টাইপিং করতে থাকে, তোমরা কিন্তু ফার্স্ট টাইম যদি টাইপিং দাও তোমরা কিন্তু নার্ভাস হয়ে যাবে। কিছু ক্যান্ডিডেট আছে নার্ভাস হয়ে যায়, হঠাৎ করে এত কম্পিউটারে এত কিবোর্ডের আওয়াজ শুনে আমি রীতিমতো কিন্তু নার্ভাস হয়ে গিয়েছিলাম। তো তোমাদের এই কারণেই বলছি টাইপিং প্র্যাকটিস করো এবং চেষ্টা করো যে কিছু যেখানে ধরো বাড়ির লোক বসে কথা বলছে তাদের মাঝখানে বসে টাইপিং প্র্যাকটিস করো, কেননা এতে তুমি ইউজ টু হবে। তুমি হঠাৎ করে যে নয়েজ, যখনই কম্পিউটারে নয়েজ আসবে তুমি কিন্তু ঘাবড়ে যাবে না, ঠিক আছে? এই ভুলটা কিন্তু আমি করেছিলাম। আমি কিন্তু নির্জন একাকীভাবে টাইপিং প্র্যাকটিস করতাম, যে কারণে হঠাৎ করে যখন টাইপিং স্টার্ট হয়ে গেছিলো, মেইন টাইপিং অর্থাৎ 10 মিনিটের যে টাইপিং হয় 2 মিনিটসের ডেমো টেস্টের পরে, ওই টাইপিং কিন্তু আমি জাস্ট প্রথমে একটু ঘাবড়ে গেছিলাম। তো তারপরে আবার নিজেকে সামলে নিয়েছিলাম, নাহলে পাস করতে পারতাম না। কিন্তু তোমাদের বলবো যে তোমরা একটু নয়েজি এলাকাও চেষ্টা করো, নয়েজি যেখানে নয়েজ হচ্ছে বা যেখানে তোমাদের বাড়ির লোকজন বসে কথা বলছে সেখানেও বসে টুকটুক করে টাইপিং প্র্যাকটিস করার জন্য। এটা আমি পার্সোনাল ওপিনিয়ন, এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এখান থেকে কেউ না কেউ উপকৃত ঠিকই হবে। এরপরে তোমাদের বলছি যে একজন ক্যান্ডিডেট বলছে যে ধরো দাদা আমি টাইপিং কমপ্লিট করেছি, কিন্তু টাইপিং কমপ্লিট করার পর আমি দেখছি যে আমার যে লেখাগুলো ছিল সেটায় কোনো একটা লেখায় ধরো স্মল লেটার লেখা উচিত ছিল, সেই জায়গাটা আমি ক্যাপিটাল লেটার করে ফেলেছি। তো দেখো ফ্রেন্ডস, আমি প্রথমে এই লাইনটা তোমাদের ক্লিয়ার করে দিয়েছি, তো মানে আলটিমেটলি তোমার এই ওয়ার্ডটা ভুল হয়ে গেছে। তো যদি দেখো তোমার অনেকটা টাইপিং হয়ে গিয়েছে, তোমার কি ডিপ্রেশনও কিন্তু পিএসসির একটা কি ডিপ্রেশনও কিন্তু কাউন্ট হয়, এমন না যে কি ডিপ্রেশন কাউন্ট হয় না, কিন্তু সেটাকে গ্রাহ্য করা হয় না। আমি তোমাদের বলছি, ভালো করে শুনবে সবাই, যে তোমাদের ধরো 10 মিনিটের মধ্যে 200টা ওয়ার্ড টাইপ করতে হবে। ইংলিশের ক্ষেত্রে তোমরা জানো যে 20 ওয়ার্ড পার মিনিট, আর বাংলার ক্ষেত্রে 10 ওয়ার্ড পার মিনিট। তো যদি ইংলিশের ক্ষেত্রে 200 ওয়ার্ড টাইপ করতে হয়, তোমাদের পার মিনিটে অ্যাটলিস্ট 20টা ওয়ার্ড তো টাইপ করতেই হচ্ছে, তাই তো? তো 20টা ওয়ার্ড টাইপ করার পর যখন তোমরা দেখছো লাস্ট পজিশনে এসে যে মাঝখানে কোনো একটা ওয়ার্ডে ভুল আসছে বা ভুল হয়ে যাচ্ছে, কোনো প্রয়োজন নেই যে আবার নতুন করে কি ডিপ্রেশন দিয়ে কি প্রেস করে সেখানে গিয়ে আবার ফেরত যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটা ওয়ার্ড ভুল হয়েছে। তোমাদের আমি বারবার বলছি, প্রত্যেক ক্যান্ডিডেটকে অনেকে আস্ক করছো অ্যাকুরেসি লেভেল কিন্তু ফ্রেন্ডস 90%-এর নিচে রাখবেই না। আমার পার্সোনাল ওপিনিয়ন আমি তোমাদের বলছি, 90%-এর নিচে কিন্তু রাখবেই না। চেষ্টা করবে 90% অ্যাবভ যেন অ্যাকুরেসি লেভেল থাকে। এবার তোমরা ক্যালকুলেশন করে বুঝে নাও 90% অ্যাকুরেসি মানে কত, অর্থাৎ তোমাদের 200-র মধ্যে 180খানা ওয়ার্ড কিন্তু কারেক্ট করতেই হবে।
ঠিক আছে। 20খানা ওয়ার্ডও কিন্তু অনেক 20খানা ওয়ার্ডও কিন্তু ফ্রেন্ডস, সরি 200-র মধ্যে কিন্তু তোমাদের হ্যাঁ ফ্রেন্ডস, তো 180খানা ওয়ার্ড তো তোমরা কারেক্ট করবেই, ঠিক আছে। চেষ্টা করবে যেন আরও কম ভুল হয়, এটা মাথায় রাখবে সবসময়। আর আরেকটা জিনিস জানিয়ে রাখি যে যদি কোনো ক্যান্ডিডেটের দেখো যে পরীক্ষার হলে গিয়ে তোমাদের মেশিনে ঠিকঠাক কাজ করছে না বা কোনো একটা কীতে প্রবলেম হচ্ছে, সাথে সাথে কিন্তু ইনভিজিলেটরকে জানাবে, কেননা পরে কিন্তু সেই দায় কোনো ইনভিজিলেটর বা কোনো পিএসসির বোর্ডের কেউ মেম্বার নেবে না। তো তোমাদের দায়িত্ব থাকবে যে তোমাদের মেশিনারিকে সঠিকভাবে চেক করে নেওয়ার জন্য, ঠিক আছে। আর তো এতগুলোই প্রশ্ন এখনও পর্যন্ত আমার কাছে এসছে। তো হ্যাঁ, আরেকটা প্রশ্ন আমার কাছে এসছে যে টাইপিং টেস্ট যখন হবে তখন সফট কপিতে হবে না হার্ড কপিতে হবে, এটা কিন্তু আমার কাছে খুবভাবে আস্ক করা হচ্ছে। তো দেখো ফ্রেন্ডস, আমি মনে করি যে যেহেতু রিসেন্টলি যে পরীক্ষাটা হয়ে গেল সেটাতে তোমরা দেখছো হার্ড কপি, তো আমার মনে হচ্ছে যে জানি না এখন সফট কপি না হার্ড কপি হবে, এটা তো এখন গেস করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না, কারণ আমি তো পিএসসি বোর্ডের চেয়ারম্যান নই বা মেম্বারও নই। আমি আমার অভিজ্ঞতা তোমাদের সামনে শেয়ার করছি। তো আমি বলবো প্রত্যেকেই অ্যাটলিস্ট দুটোভাবেই চেষ্টা করো, সফট কপিও চেষ্টা করো, হার্ড কপিও চেষ্টা করো, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। অঙ্ক সহজ আসবে না কঠিন আসবে এটার থেকে বড় কথা তুমি অঙ্ক পারো, এটাই এনাফ, ঠিক আছে। তুমি যদি সফট কপি আর হার্ড কপি দুটোতেই ইউজ টু থাকো, তোমার কোনো প্রবলেম হবে না, নিজের মতো নিজে টাইপিং করতে থাকো, ঠিক আছে। আরও যদি কোনো কোয়ারিজ থাকে আস্ক করার, আমাকে অবশ্যই আস্ক করো, পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো তোমাদের কোয়ারিজগুলোকে ক্লিয়ার করার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যে কোনো ফ্রি পিডিএফ এবং ভিডিও সর্বপ্রথম আপডেটের জন্য তোমার টেলিগ্রামে অ্যাড হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্স। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।